له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وآل بيته وسلم تسليما كثيرا كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين صدق الله مولانا العظيم میرے محترم دوستوں اور بزرگوں اللہ کے راستے میں اپنی جان اپنا مال اپنا وقت لے کر کے خالص اللہ کی رضا کے لیے دین سیکھنے کے لیے دین کی نسبت پر نکلنا اور اللہ کے بندوں کے پاس جا کر کے ان کو اللہ کے دین کی طرف اللہ کی بڑائی اور کبریائی کی طرف آخرت جنت اور جہنم احوال حشر و نشر احوال موت و قبر ان ساری باتوں کی طرف بلانا اور اس کے بدلے میں کچھ نہ چاہنا جو انبیاء علیہ الصلوۃ والسلام کا مزاج تھا تو ان کا مقولہ کہ وما اسألکم علیہ من اجر ان اجری الا علی رب العالمین خالص اللہ کی رضا کے لیے ہم تم سے کچھ نہیں چاہتے جو کچھ ہمیں لینا ہے اپنے اللہ سے لے لیں گے اس ترتیب کے اوپر نکلنا یہ انبیاء علیہ السلام کے اعمال سے پہلا عمل ہے یعنی اعمال نبوت کا پہلا عمل اللہ کے راستے میں اپنی جان اپنا مال اپنا وقت لے کر کے نکلنا اور اللہ کے بندوں کے پاس جا کر کے بغیر بلائے ہوئے ان کو اللہ کی طرف بلانا یہ اعمال نبوت کا پہلا عمل ہے نحمده ونصلي على رسوله الكريم اما بعد بھائی محترم دوستان بزرگا تمام دوستان زندہ بھائی اللہ جل شانہ راستے اپنا جان مال সময় নিয়া বলেন যে বাহির হইয়া আল্লাহর বান্দাদের কাছে যাইয়া আল্লাহর বান্দাদের ঘরে ঘরে যাইয়া ওনাদেরকে আখিরাতের দিকে আল্লাহর দিকে আহ্বান করা এবং বেহেশতের সুসংবাদ শোনানো জাহান্নাম দোজখ থেকে ভয় দেখানো এবং এনাদেরকে হিসাব কিতাবের কথা স্মরণ করানো এমনি ভাবে আখিরাতের কথা ইয়াদ জানানো ঠিক এমনি ভাবে বলেন যে কবরের কথা মউতের কথা এগুলা স্মরণ করানো আর বলেন যে এই যে কামটা করব সেখানের মধ্যে আমার আর কোন উদ্দেশ্য থাকবে না শুধু একমাত্র আল্লাহ জাল্লা শানহু আম্মা নাওয়ালুকে রাজি আর সন্তুষ্ট করাই উদ্দেশ্য থাকবে শুধু আখিরাতই সামনে থাকবে তো বলেন যে দোস্ত এটা যেটা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের তরিকা ছিল আর বলেন যে সমস্ত নবীরার কৌল এটাই ছিল যে আমরা তোমাদের কাছে আসছি এবং আল্লাহর দিকে তোমাদেরকে যে আমরা আহ্বান করতেছি এর বিনিময়ে আমরা দুনিয়াতে কিছু চাইতেছি না বলকে এটার বদলে তো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন থেকেই নিব তো বলেন যে দোস্ত আপনার জান আর মাল সময় নিয়া বলেন যে এরকম ভাবে আল্লাহর রাস্তায় বাহির হইয়া মানুষের কাছে যাইয়া মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরানো আখেরাতের দিকে তাদেরকে ফিরানো মুতাওয়াজ্জু করা বলার এর বিনিময় কিছুই না চাওয়া বলেন যে দোস্ত এরা নবীদের সুন্নত কিন্তু বলেন যে দোস্ত সুন্নত হইল এর মধ্যে বলেন যে সব নবীদের সবচেয়ে বড় আর প্রথম কাম যেটা আর সবচেয়ে বড় সুন্নতি হইল এটা যে ওয়াক্ত আপনার জান মাল সময় নিয়া মানুষের কাছে যাইয়া মানুষকে আল্লাহর দিকে ফিরানো আর মানুষের কাছ থেকে কিছুই না চাওয়া সম্পূর্ণ আল্লাহর কাছ থেকে চাওয়া আর তার বদলার আশা আল্লাহর কাছে করা বলেন যেটা নবীদের সবচেয়ে বড় এবং প্রথম সুন্নত یہ سورت سے انبیاء علیہ السلام اپنی جان اپنا مال اپنا وقت لے کر کے بغیر بلائے ہوئے بے طلب بندوں کے پاس خالص اللہ کی رضا کے لیے ان کی اصلاح کے واسطے جاتے تھے بے عین ہی اسی سورت سے ہم بھی اپنی جان اپنا مال اپنا وقت لے کر کے خالص اللہ کی رضا کے لیے اللہ کے بندوں کے پاس جا کر کے ان سے دین کی بات کرتے ہیں بس فرق ہمارے اور ان کے درمیان میں یہ ہے کہ انبیاء علیہ السلام چونکہ اللہ کے تربیت یافتہ تھے ان کے اندر صفات ایمانیہ ایمان کامل اللہ کے خزانوں سے لینے کا راستہ مخلوق کے اوپر شفقت اور محبت اللہ کا دھیان اللہ کی رضا
یہ ساری صفات ان کی زندگی کے اندر تھیں، تو وہ صفات دعوت کے ساتھ مخلوق کی اصلاح کے لیے جاتے تھے، اور ہماری زندگی میں یہ صفات نہیں ہیں، اس لیے ہم اپنی جان، اپنا مال، اپنا وقت لے کر کے انہی کے طریقے پہ نکلے ہیں، لوگوں سے جا کر کے بات بھی کریں گے، اللہ کی بڑائی اور کبریائی کی طرف بلائیں گے، لیکن فرق ہمارے ان کے درمیان میں یہ ہے کہ وہ لوگوں کی اصلاح کے لیے نکلتے تھے، اور چونکہ ہماری زندگی میں صفات دعوت نہیں ہیں، اس لیے ہم اپنی زندگی کے اندر صفات دعوت پیدا کرنے کے لیے، اللہ کے نبی صلی اللہ علیہ وسلم کا طریقہ سیکھنے کے لیے اور اپنی زندگی ان کے طریقے کے مطابق گزارنے کے لیے ہم اللہ کے راستے میں نہیں، اپنی اصلاح کے لیے نکلتے ہیں، وہ لوگوں کی اصلاح کے لیے اور ہم اپنی اصلاح کے لیے نکلتے ہیں، اتنا فرق ہے ہماری اور ان کے نکلنے میں۔ مولانا بھائی دوستو، شروع تھی سمست انبیاء علیہ السلام اور جان اور مال اور سمے نیا ایرکم مانشر کاچے گیسن، এবং বলেন যে এই সমস্ত মানুষের কাছে ওনারা তসলিম নিয়ে গেছেন, যাদের মধ্যে কোনো তলব নাই, আগ্রহ নাই, ওদের কাছে বেতলবের কাছে ওনারা গেছেন, এবং যাই ওনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে আহ্বান করছেন এবং ওনাদের ইসলাহের জিকির করছেন। কিন্তু বলেন যে দুস্থ তাদের আর কোনো আল্লাহর রেজা আর সন্তুষ্টি ব্যতীত ওনাদের কাছে আর কোনো উদ্দেশ্য ছিল না, কোনো গরজ ছিল না, একেবারে বেগরজ হয়ে শুধু আল্লাহ পাককে রাজি আর সন্তুষ্ট করার নিয়তে ওনারা বলেন যে মানুষের কাছে গেছেন। কিন্তু বলেন যে ভাই দোস্ত, ঠিক একই তরতিব আর একই কাম, আমরা আমাদের জান মাল সময় নিয়ে মানুষের কাছে যাইব এবং মানুষকে যাই এরকম ভাবে দাওয়াত দিব যে রকম আম্বিয়া আলাইহিসসালাতু ওয়াসসালাম দাওয়াত দিছেন। বলেন যে এরকম ভাবে আমরাও আল্লাহ পাক রব্বুল আলামিনের কিবরাই বড়াই আমরা বয়ান করব। কিন্তু বলেন যে দোস্ত, দেশকমটা হইল কি? বলেন যে আম্বিয়া আলাইহিসসালাতু ওয়াসসালাম ওনারাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তরবিয়ত করে পাঠাইছেন। বলেন যে ওনাদের মধ্যে ইমানের সিফত আরো যে সমস্ত দাওয়াত দিলে যে সমস্ত সিফতের প্রয়োজন, বলেন যে এরকম ভাবে আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহর ভয়, এইরকম ভাবে আল্লাহর রেজার সন্তুষ্টি জজবা, বলেন যে এগুলো সব ওনাদের মধ্যে সম্পূর্ণ ছিল। বলেন যে দোস্ত, ওনারা তো মানুষের কাছে গেছেন মানুষের ইসলাহের জন্য, যাতে মানুষ সংশোধন হয়, মানুষের ইসলাহ হয়, এটার জন্য ওনারা গেছেন। বলেন যে ঠিক দোস্ত, আমরা যে বাহির হইব, বলেন যে আমরা যে আমাদের জান আর মাল নিয়ে বাহির হব এবং মানুষকে যাই যে আমরা দাওয়াত দিব, বলেন যে এখানের মধ্যে আমাদের নিয়ত কি হবে? বলেন যে দোস্ত, যেহেতু আমাদের মধ্যে ওই সিফত নাই, বলেন যে এই জন্য আমরা আল্লাহ রাস্তায় বাহির হয়ে আমরা যে দাওয়াত দিব, বলেন যে আমাদের ইমান শিকার নিয়তে আমরা দাওয়াত দিব, নিজের ইসলাহের নিয়তে আমরা দাওয়াত দিব, এমনি রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে জিন্দগিকে উঠানোর নিয়তে আমরা দাওয়াত দিব। তো বলেন যে দোস্ত, ওনারা তো মানুষের ইসলাহের জন্য যে মেহনত করছেন, এখন আমরা যে মেহনত করবো আমাদের নিজের মধ্যে ইসলাহের জন্য, আমার নিজের সংশোধনের জন্য, নিজের মধ্যে ওই দাওয়াতওয়ালা সিফতকে বাড়াইবার জন্য আমরা আল্লাহ রাস্তায় বাহিরে মেহনত করবো। কিন্তু বলেন যে তরতিব আর তরিকা একই, যে রকম আম্বিয়া আলাইহিস সালাম যাই মানুষের কাছে আল্লাহর কুদরত ও বড়াইয়ের কথা বয়ান করছেন, আমরাও ঠিক এইভাবে আল্লাহর কুদরত বড়াইয়ের কথা মানুষের কাছে যাই বলব। قابل یقین اللہ کی ذات کے اوپر، ایسا یقین کہ کوئی بھی حال ہو اللہ کے غیر کی طرف انہیں متوجہ ہونے کی اور اللہ کے غیر کو دیکھنے کی ضرورت نہیں تھی، کوئی بھی حال آیا نظر اللہ کی طرف اٹھی اور اللہ کے سامنے ہاتھ پھیلائے، اللہ رب العزت نے ان کا مسئلہ حل کر دیا۔ ابراہیم علیہ الصلوۃ والسلام آگ کے اندر ڈالے جا رہے ہیں، اللہ کا غیر یعنی جبرائیل، میکائیل، اسرائیل، اسرافیل یہ سب ہی آ رہے ہیں مدد کے واسطے کہ ابراہیم اجازت دے دو، ابھی یہ سارا مسئلہ ختم ہو جائے، ابھی روح قبض کر لیں، ابھی سیلاب کے اندر ڈبو دیں، ابھی زمین کا تختہ پلٹ دیں، ابھی سور میں پھونک مار کر کے قیامت برپا کر دیں، ہر ایک فرشتہ اپنی خدمت پیش کر رہا ہے۔ ابراہیم علیہ السلام والسلام کی نظر اللہ کے اوپر، ہر ایک سے کہہ دیا کہ اما الیک فلا، ہمیں تم سے کوئی لینا دینا نہیں، تم سے کچھ مطلب نہیں، حتیٰ کہ جب جبرائیل نے دوبارہ کہا تو ابراہیم علیہ السلام والسلام نے کہا کہ جبرائیل تم کہاں آ گئے ہمارے اور ہمارے اللہ کے درمیان میں، تم جاؤ اپنا کام کرو، ہمیں اللہ اپنے اور اپنے اللہ کے درمیان میں تمہاری بھی مدد کی کوئی ضرورت نہیں ہے، ہمارے لیے ہمارا اللہ کافی ہے، اگر وہ جلانا چاہتا ہے تو ابراہیم جلنے کو تیار، بچانا چاہتا ہے
تو جبرائیل ہمیں بچانے کے سلسلے میں تمہاری بھی مدد کی کوئی ضرورت نہیں ہے، اللہ بچانا چاہتا ہے تو براہ راست بچا لے گا، یعنی ایسے ہاتھ میں بھی اللہ کے غیر کی طرف متوجہ ہونے کو تیار نہیں، ایسا کامل یقین انبیاء علیہ الصلوۃ والسلام کے دلوں کے اندر ہوا کرتا ہے. اسی صورت سے اللہ کے خزانوں سے لینے کا انہیں راستہ معلوم، نمازوں کے ذریعے سے اللہ کے خزانوں سے براہ راست فائدہ حاصل کرنا انہیں اچھی طریقے سے معلوم تھا، جہاں کہیں بھی جب کبھی کوئی ضرورت آئی اللہ کے سامنے ہاتھ باندھ کے کھڑے ہو گئے، اور اس کے بعد پھر اللہ سے سوال کر لیا، مانگ لیا، اللہ سے دعا مانگی، اللہ رب العزت نے ان کی حاجت پوری کر دی. تو بولیں جو بھائی دوستو اور بزرگو، حضرت انبیاء علیہ الصلوۃ والسلام انتر مدد اللہ جل شانہ اور ذات و صفات یقین سمپورن چھ، بولیں جو دوستو انہوں دلر مدد کامل یقین چل، یہ سامنے جہاں کون سمسیا آست تو بولیں جو انارا کون مخلوقر دیکھے انارا نظر دیتین نہ دشٹی اندر جیت نا اللہ جللہ شانہ امن آوال دیکھے جیت، بولیں جو انہوں دلر مدد ایک کتا چل جو مخلوقر ہاتھ مدد کچھ نہیں، جا کچھ آتے سب اللہ ہاتھ، تو بولیں جو یہ جن سمسیا اندر سامنے آسے تو بولیں جو دوست انارا اللہ دیکھے پھرچن مخلوقر دیکھے پھرین نئی، کارن ان دل ایک کتا یقین چل جو مخلوقے کچھ کرار نئی، مخلوقے کچھ کرتے پڑے نا، مخلوقے ہم کچھ دیتے پڑے نا، ایکمات دینے والا جات اللہ. یہ بولیں جو حضرت ابراہیم علیہ السلام کے جہاں نمرودے آگنے فلائی دیچھل تو بولیں جو جہاں انہیں آگنے مدد پڑبین نکھپت ہبین سے سمے مدد حضرت ابراہیم علیہ السلام میکائیل اسرافیل علیہ السلام انارا سب آسلین اور ایسا بولیں جو انارا جو ابراہیم آپ نے ہمارے انمتی دین ہمارا زمین الٹائی دیب اتبا آگن کے ہمیں نبائی دیب، اور اسرافیل علیہ السلام بولیں جو آگن سنگر مدد پوریا قیامت گھڑائی دیب قیامت آسیا جائے، کچھ بولیں جو حضرت ইব্রাহিম আলী ইসলামে ফরমাইলেন আরে তোমাদের আমার কাছে তোমাদের সাহায্যের কোন প্রয়োজন নাই, ইম্মা মিনকুম ফাল্লাহ, তোমাদের আমার কোন সাহায্যের প্রয়োজন নাই. বলেন যে যখন এই কথা বললেন তো ইব্রাহিম আলী ইসলাতু ওয়াসালাম আবারও যখন সাহায্যের কথা বললেন তো বলেন যে আরে জিবরিল তুমি আমার এবং আমার মৌলার মধ্যে হন, কোথেকে তুমি আবার বাধা হয়ে গেলে, আরে আল্লাহ জাল্লা শানহু আম্মা নওয়ালুহু যদি আমাকে জ্বালাইতে চান আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানু জ্বালাইতে চাইলে আমি ইব্রাহিম জ্বলার জন্য তৈয়ার আছি, আর যদি আল্লাহ জাল্লা শানু আম্মা নওয়ালা আমাকে বাঁচাইতে চান তাহলে তুমি জিব্রাইলের সাহায্যের কোন প্রয়োজন নাই, তুমি জিব্রাইলের সাহায্য ছাড়াই আল্লাহ জাল্লা শানু আমাকে বাঁচাইতে পারবেন, সুতরাং তোমার কাম তুমি করো, আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট. তো বলে যে দোস্ত এত বড় কঠিন অবস্থা, এত বড় ভয়ানক অবস্থা, সেই অবস্থাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দিকেই ফিরলেন, কোন মখলুকের দিকে নজর গেল না. তো বলেন যে ভাই দোস্ত এইটার দ্বারা এই জন্য এই সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের একিন পরিপূর্ণ আল্লাহর জাতের উপরে ছিল. ঠিক এমনি ভাবে ওনাদের সামনে আল্লাহ থেকে লওয়ার, আল্লাহ থেকে নেওয়ার রাস্তা ওনাদের সামনে পরিষ্কার ছিল. এজন্য বলেন যে ওনারা নামাজের মাধ্যমে আল্লাহ জাল্লা শানহু আম্মা নওয়ালুর খাজানার থেকে নিছেন, বলেন যে এই জন্য আল্লাহর খাজানার থেকে কিভাবে নিতে হবে, এই জন্য নমাজকে বানাইতে হবে. এই জন্য বলেন যে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পরিপূর্ণ নমাজ ছিল, কামিল নমাজ ছিল. এই জন্য যখন কোন ওনাদের সামনে মশলা আসছে সমস্যা, ওনারা নমাজের মাধ্যমে আল্লাহ জাল্লা শানহু আম্মা নওয়ালুর থেকে সেটাকে সমাধান করে এনেছে. আব দোস্ত ওর বুজুর্গো হমে ইস রাস্তে মে নিকল করকে পুরি ইস বাত কি মেহনত করনি হে کہ ہمارا کمزور ایمان قوی ایمان سے بدل جائے، ہم مخلوق کی طرف دیکھنے والے نہ ہوں، اور ہمیں اللہ کے خزانوں سے لینے کا طریقہ آ جائے نمازوں کے ذریعے سے، ہمیں 24 گھنٹے کی زندگی کے ہر لمحے میں اللہ کا دھیان نصیب ہو جائے، ہمارے اندر کی جہالت ختم ہو جائے، اور ہمیں اللہ کے نبی صلی اللہ علیہ وسلم کے لائے ہوئے علم کے اوپر پوری طرح یقین ہو جائے کہ ہماری کامیابی تو اسی میں ہے کہ جو اللہ کے نبی صلی اللہ علیہ وسلم کا طریقہ ہے اور جو آپ لے کر کے آئے ہیں. ہمیں مخلوق کے اوپر، مخلوق کے ساتھ ہمارے معاملات درست ہو جائیں، اور شفقت ایسی جیسے کہ اولاد کو اپنی اولاد پر اپنے ماں باپ کو ہوتی ہے اس سے کہیں زیادہ مخلوق کے اوپر شفقت ہو جائے. ہماری نیتیں صحیح ہو جائیں، دنیا اور اسباب دنیا سے نگاہیں ہٹ کر کے آخرت کی طرف ہماری نظریں ہو جائیں، اور ہمارے جان و مال کا مصرف وہ بن جائے جو اللہ کے نبی جناب محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم نے بتایا ہے. یہ چیزیں ہماری زندگی کے اندر جب آ جائیں گی
تو دوستوں اور بزرگوں پر کامل دین کے اوپر چلنا ہمارے لیے آسان ہو جائے گا. اس لیے سب سے پہلی فکر اس بات کی کرنی ہے کہ ہمارے ایمان کے اندر جو ضعف ہے اب وہ ضعف ختم ہو جائے اور اللہ ہمارے ضعیف ایمان کو قوی ایمان سے بدل دے. بولے جی بھائی دوستوں اور بزرگوں ہمارا اللہ راستے سے باہر ہوئی تھی بولیں جی ہمارا اللہ راستے باہر ہی آئے پوری پورن چیشا کرتے ہو پورا پورا چیشا کرتے ہو جاتے ہمارے کمزور ایمان دربل ایمان شکتیشالی ایمان پریبرتن ہے اور مخلوق تھی ہمارے نظر اٹھیا اللہ جل شانہ ذات و صفت ہمارے دشے آسے ٹھیک ایمنی بھاوے ہمارے محنت کرتے ہو جاتے ہمارے نماز پکا ہے جار دارا ہمارا اللہ جل شانہ منوالور خزانہ تھی لینے والا بنتے پڑی سراسر اللہ خزانہ تھی ہمارا فائدہ اٹھائیتے پڑی. এই জন্য বলেন যে ভাই দুস্থ আমাদের নমাজের উপরে মেহনত করে আমাদের নমাজকে সুন্দর করতে হবে. আর ঠিক এমনি ভাবে বলেন যে আমাদের ভিতর আল্লাহর ধ্যান আসিয়া যায় সেটার জন্য আমাদের মেহনত করতে হবে. বলেন যে দুস্থ এই জন্য আমাদের থেকে এরকম ভাবে আল্লাহর ধ্যান সর্বাবস্থায় যে আল্লাহ আমাকে দেখতেছেন এই ধ্যান আমার মধ্যে পয়দা হয়. আর বলেন যে দুস্থ আমাদের মধ্যে থেকে জেহালত যাতে খতম হয়ে যায়. বলেন যে দুস্থ যেই রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলিমের উপরে আমাদের একিন আসে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নুরানি তরিকা নিয়ে আসছেন এই তরিকায় যখন আমার জিন্দগি উঠবে সেটার মধ্যে আমার কামিয়াবি আর সফলতা এই কথার একদিন আমাদের মধ্যে পয়দা হয়. আর বলেন যে দুস্থ আমাদের আখলাকটা দুরুস্ত হয় আর মখলুকের উপরে আমাদের সক্ষতা আর মহব্বত আসিয়া যায়. বলেন যে কিরকম হবে যে এরকম মা তার বাচ্চাকে মহব্বত করে এর যে হাজার লাখ গুণ বেশি আল্লাহর বন্দাদের উপরে আমাদের যাতে সক্ষতা আর মহব্বত আসিয়া যায়. আর বলেন যে দুস্থ আমাদের নিয়ত যাতে সহি হয় শুদ্ধ হয়ে যায় এদেরও চেষ্টা করতে হবে যে মখলুক থেকে আমাদের নজর সরিয়া একমাত্র আল্লাহ জাল্লাহ শানহু জাতের উপরে আমাদের নজর আসে. বলেন যে আমাদের শুধু আল্লাহর জাতি উদ্দেশ্য হয় বলেন যে সেটার মেহনত করতে হবে. আর কিসের মেহনত করব বলেন যে দুস্থ আমাদের মেহনত করতে হবে আল্লাহ রাস্তায় বাহির হইয়া যে আমাদের জানমালের ব্যবহারটা যাতে সহি হয়. বলেন যে দুস্থ যেখানে আল্লাহ রসুল আমাদেরকে যেভাবে শিখাইছেন যেখানে মাল খরচ করার জন্য বলেন যে সেখানে আমাদের জানও মাল খরচ হয় বলেন যে সেটা শিখতে হবে. আর বলেন যে দুস্থ আমাদের এমন মজবুত মেহনত করতে হবে যাতে আমার এই আল্লাহ রাস্তায় বাহিরিয়া মেহনতের দ্বারা আমাদের দুর্বল আর কমজোর ইমান পরিবর্তন হয়ে এটা শক্তিশালী ইমানে পরিবর্তন হয়ে যায়. এটার জন্য আমাদের মেহনত করতে হবে. আমি এস রাস্তে মে নিকল করকে ইতনা ইমান কো বোলনা হ্যা اتنا بولنا ہے اتنا بولنا ہے کہ اللہ کے غیر کا یقین نکل کر کے اللہ کی ذات کا یقین آ جائے. پوری اس کائنات کے اندر فاعل حقیقی صرف اللہ کی ذات ہے. وہی اس کائنات کو پیدا کرنے والا اور وہی اس کائنات کو پالنے والا. آسمان و زمین کے درمیان کی تمام مخلوق اور زمین سے لے کے آسمان تک ہی نہیں بلکہ تحت و ثری سے لے کے عرش اعظم تک مشرق اور مغرب اور شمال و جنوب کے درمیان میں جو مخلوق ہے ہمیں نظر آ رہی ہو نہ نظر آ رہی ہو سب کا پروردگار اللہ ہے اور سب کو اس نے اپنے ہی قدرت سے اور اپنے ارادے سے پیدا کیا ہے. ہم یہ سمجھتے ہیں ہمارے دلوں کے اندر جو کھوٹ ہے یقین کی لائن کا کہ ہم اپنی محنتوں سے اپنے کارخانوں سے اپنی چیزوں سے اپنے کاروبار سے اور سونے اور چاندی سے ان چیزوں سے ہماری پرورش ہو رہی ہے یہ فساد ہمارے دل کے اندر سے نکل جائے اور ہم یہ سوچیں کہ تمام تر مخلوق جو دنیا کے اندر پھیلی ہوئی ہے اس ساری مخلوق کے مقابلے میں انسان بہت تھوڑی سی مخلوق ہے جس سے ہزاروں گنا زیادہ دوسرے قسم کی مخلوق موجود ہے. انسانوں کے علاوہ جو کروڑوں لاکھوں کروڑوں قسم کی مخلوق پوری دنیا کے اندر موجود ہے وہ کون سا کھیتی باڑی کرتی ہے کون سا کارخانے اس کے ہیں اور کون سی وہ تجارت کرتی ہے اور کون سے سونے اور چاندی اور ہیرے اور جواہرات کے مشاغل اس کے پاس ہیں جس سے وہ پل رہی ہو. دوستوں اور بزرگوں انسانوں کے علاوہ ساری مخلوق آسمانوں کی ہو زمینوں کی ہو تحت و ثری کی ہو اور تحت و ثری سے لے کے عرش اعظم تک ہو آسمان و زمین چاند سورج ستارے ہوں چرندے پرندے درندے چوپائے دوپائے ہوں یہ جتنی بھی مخلوق پھیلی ہوئی ہے اس ساری مخلوق کو جس صورت سے اللہ رب العزت بغیر کمائے دھمائے اپنی قدرت سے رزق دے رہا ہے اور اپنی قدرت سے پال رہا ہے وہی اللہ خدا کی قسم اپنے قدرت سے ہمیں بھی پال رہا ہے. جس صورت سے وہ ساری مخلوق کا رب ہے اور پرورش میں کسی بھی چیز کا محتاج نہیں ہے پرورش اللہ کے امر کے اندر ہے اللہ اپنے امر سے پال رہا ہے اسی صورت سے ہمیں بھی اللہ اپنی قدرت سے پال رہا ہے ہمارا رب بھی اللہ ہے. اس صورت سے ساری مخلوق کا رب اللہ اسی صورت سے ہمارا رب اللہ
ہمارے ماں باپ کا رب اللہ، ہمارے بیوی بچوں کا رب اللہ، اگر ہماری بیوی کا رب اللہ ہے تو بیوی کے پیٹ کے اندر جو بچہ پل رہا ہے اس کا پروردگار بھی اللہ ہے۔ তো বলেন যে ভাই দুস্থ বুজুর্গ আমরা আল্লাহ রাস্তায় বাহিরে ইমানের উপরে এত বেশি মেহনত করতে হবে, বলেন যে আমাদের একিন বিলকুল আল্লাহ জাল্লা শানহুর জাতের উপরে আসে, বলেন যে এই জন্য আল্লাহর আমাদের ইমানের কথা এত বেশি বলতে হবে আর এত দাওয়াত দিতে হবে যে আমাদের অন্তর থেকে গলত একিন বাহির হয়ে যায় আর আমাদের দিলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিনের একিন জাতের একিন আসে। বলেন যে দুস্থ আল্লাহ জাল্লা শানহু মানাওয়ালহু সমস্ত মখলুকের বানানেওয়ালা আল্লাহ পাক রব্বুল আলমী সমস্ত মখলুক বানাইছেন। বলেন যে দুস্থ তাসা সারাত থেকে আরশ পর্যন্ত আর মাশরিক আর মাগরিব উত্তর দক্ষিণ সব কিছু আল্লাহ জাল্লা শানহু বানাইছেন, এর মধ্যে যত মখলুক আছে সব মখলুক আল্লাহ পাক রব্বুল আলমী জাল্লা শানহুই বানাইছেন। আর বলেন যে দুস্থ যেইভাবে আল্লাহ জাল্লা শানহু বানাইছেন ঠিক এমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলমী সব মখলুককে পালেন। বলেন যে দুস্থ সব মখলুকের পালনেওয়ালা আল্লাহ জাল্লা শানহু মানাওয়ালহু সবকে আল্লাহ পাক রব্বুল আলমিন পালতেছেন, কিন্তু বলেন যে দুস্থ আমাদের একিনের দুর্বলতাটা কোথায়? বলেন যে আল্লাহ জাল্লা শানহু মানাওয়ালহু যেই রকম বানাইছেন কিন্তু দুস্থ পালার ব্যাপারে যে আমাদের একিনের মধ্যে যে গলত আর ভুলটা সেখানেই আসে যে মানুষ যেটার উপরে মেহনত করে, বলেন যে কারখানার উপরে মেহনত করে, কেউ ব্যবসার উপরে, কেউ চাকরির উপরে, দুনিয়ার অন্য কোন নকশার উপরে মেহনত করে, তো বলেন যে তার একিনটা সেদিকে যায় যে এর দ্বারা আমি পালা যাইতেছি। বলেন যে দুস্থ সেটাই হইল মানুষের অন্তরের মধ্যে ইমানের দুর্বলতা যে এইভাবে আমি পালা যাইতেছি। কিন্তু বলেন যে দুস্থ আর বুজুর্গ আল্লাহ জাল্লা শানহু মানাওয়ালহু যেরকম সমস্ত মখলুককে বানাইছেন, বলেন যে ঠিক এমনি ভাবে সব মখলুককে আল্লাহ আপনার কুদরতে পালতেছেন। বলেন যে দুস্থ দুনিয়াতে দেখতে গেলে যদি তারাশ করেন যে মানুষ তো বহুতই কমই পাওয়া যাবে অন্যান্য মখলুকের তুলনায়, অন্য মখলুক তো অনেক বেশি, বলেন যে মানুষের সংখ্যায় কম অন্য মখলুক বহুত বেশি। বলেন যে এমনি ভাবে যত মখলুক দুনিয়াতে আছে বাস করতেছে ঠিক এমনি ভাবে তাহাদের সালাতে যে সমস্ত মখলুক আছে এমনি আল্লাহর আরশ পর্যন্ত যত মখলুক আছে দুনিয়ার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সমস্ত মখলুককে আল্লাহ জাল্লা শানহু মানাওয়ালহু দুনিয়ার কোন নকশা নাই। বলেন যে ওদের ব্যবসা নাই, চাকরি নাই, জমি জমা নাই, কারখানা নাই, ফ্যাক্টরি নাই, ওনাদের কাছে সোনা নাই, চান্দি নাই, কিছুই নাই, সব কিছু ছাড়া আল্লাহ জাল্লা শানহু আপনার কুদরতে সবকে পালতেছেন। বলেন যে সবকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানহু খাওয়াইতেছেন। বলেন যে দুস্থ ওদের জন্য কোন আসবাব নাই, আসবাবের প্রয়োজন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুদরতে সবকে পালতেছেন। বলেন যে ভাই দুস্থ যেই কুদরতে আল্লাহ সব মখলুককে পালেন, বলেন যে ওই জাতের কসম এই মানুষকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই একই কুদরতে পালতেছেন। বলেন যে দুস্থ কোন মানুষকে বলতে আল্লাহ পাক রব্বুল আলমিন জাল্লা শানহু কোন নকশা সুরত অর্থাৎ ব্যবসা চাকরির মোকাবিক কি নয়, আল্লাহ পাক রব্বুল আলমিন সব মখলুককে যেরকম পালতেছেন সব কিছু ছাড়া ঠিক এমনি ভাবে আল্লাহর কুদরতের দ্বারা আল্লাহ সব মানুষকেও পালতেছেন। বলেন যে যদি দেখা যায় একজন মহিলা মাকেও আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার কুদরতে পালতেছেন, তো মার পেটে যে বাচ্চা আছে তাকেও আল্লাহ আপনার কুদরতেই পালতেছেন। তো বলে যে দোস্ত এরকম ভাবে আমাদের দিলের একিনকে সহি করতে হবে যে সব কিছুর পালনেওয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিন। আর দূসরি মেহনত এস রাস্তে মে আল্লাহ কে রাস্তে মে নিকল কে ইয়ে করনি হে কি হামারি বেজান নামাজে কবি ওর আচ্ছি নামাজ সে বদল যায়, মজবুত নামাজো সে বদল যায়। হমে আপনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নামাজ কে মুশাবেহ নামাজ পড়নি আ যায়। হামারি নামাজ কা জাহির কায়াম ও কউদ কাদা জলসা جو رکوع اور سجود اور جو کچھ پڑھتے ہیں وہ اور پوری نماز کے اندر اللہ کا دھیان، ان تعبد اللہ کانک تراہ فإن لم تکن تراہ فإنہ یراک، کم سے کم ایسی نماز پڑھنی آ جائے کہ ہمیں پوری نماز کے اندر آخری درجے کی بات یہ ہے کہ اتنا دھیان ہو کہ ہمارا اللہ ہمیں دیکھ رہا ہے، ہمارے رکوع کو، ہمارے سجدے کو، ہمارے قیام کو، ہمارے قعود کو، جو ہم پڑھ رہے ہیں اس کو سن بھی رہا ہے اور اس کا جواب بھی دے رہا ہے۔ پوری نماز اپنے ظاہر اور باطن کے اعتبار سے اور اللہ کے دھیان کے اعتبار سے ہر ہر رکن پورے اہتمام سے اور بڑے اطمینان سے ادا کرتے ہوئے جس دن ہماری دو رکعت نماز ہمارے نبی صلی اللہ علیہ وسلم کی نماز کے مشابہ ہو جائے گی، تو دوستو اس دو رکعت نماز کے اوپر آج بھی وہ سب کچھ ہو جائے گا جو 1400 برس پہلے ہو چکا ہے۔ اللہ کے رسول صلی اللہ علیہ وسلم کی نماز کے مشابہ صحابہ کرام رضوان اللہ علیہ اجمعین نے نمازیں پڑھی، اس کا نتیجہ یہ ہوا کہ کتابوں میں لکھا ہے کانوا یستفیدون برکعتین من خزائنہ سبحانہ وتعالی من
قضائنه سبحانه وتعالى بدون الاسباب، یعنی براہ راست اللہ کے خزانوں سے دو دو رکعت نماز کے ذریعے سے اپنے مسائل کو حل کراتے تھے اور فائدہ حاصل کرتے تھے. باغ کو پانی کی ضرورت ہے، کہیں ادھر ادھر نہیں گئے. جیسے ہی اطلاع کی، خادم نے اور غلام نے فوراً پانی منگا کر کے وضو کر کے وہی نماز پڑھ لی اور اللہ سے ہاتھ پھیلا کر کے دعا مانگی. اللہ رب العزت نے بے موسم بادل بھیج کر کے پانی کے برف برسوا دیا، اور کتاب میں یہاں تک لکھا ہے ولم یتعدا شبرن واحدن، سارا پانی باغ کے اوپر برس کر کے گزر گیا، باغ کے باہر ایک بالش بھی پانی کا کوئی قطرہ نہیں گرا ہے، سارا پانی باغ کے اوپر برس کر کے گزر گیا ہے. تو بولیں جی بھائی دوستو اللہ رستے بہر ہوئی ہمارے دیتی جنسٹر روپے محنت کرتے ہمیں বলেন যে সেটা হইল বে জান নমাজ, কে আমাদের জানদার নমাজ বানাইতে হবে. আজকে আমাদের নমাজটা বলেন যে বিলকুল এটার জান নাই, তো বলেন যে এই নমাজকে আমাদের জানদার বানাইতে হবে. বলেন যে এই জন্য আমাদের নমাজকে নবীওয়ালা নমাজ বানাইতে হবে. বলেন যে আমাদের নমাজটা যাতে নবীওয়ালা নমাজ হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নমাজের সাথে যাতে আমাদের নমাজের মুশাবা হয়ে যায়, এই জন্য বলেন যে নমাজের আমাদের জাহিরও ঠিক করতে হবে আর বলেন যে তার বাতিলও ঠিক করতে হবে. বলেন যে জাহির কি? বলে যে ভাই দোস্ত নমাজের মধ্যে কিয়ামতটা আমাদের ঠিক করতে হবে, এরকম কেরাত আমাদের শুদ্ধ হইতে হবে, রুকু আমাদের শুদ্ধ করে করতে হবে, সজিদা আমাদের শুদ্ধ করে করতে হবে, এই রকম সমস্ত যে নমাজের রুকুনগুলো আছে এইগুলো আমাদের সহি শুদ্ধভাবে আমাদের করতে হবে. বলে যে এগুলাকে ঠিক করতে হবে, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নমাজের মতো আমাদের এইগুলো হইতে হবে. আর দ্বিতীয়রা বলছেন যেটা আমাদের হইতে হবে বাতিল, সেটা যে তুমি আল্লাহর এবাদত এইভাবেই করো যেভাবে যে তুমি আল্লাহকে দেখতেছ. বলে যে এই অন্তরে যদি এই ভাবনা আসে তাহলে তুমি তো এইভাবে নমাজ করো যে আমি তো আল্লাহরে দেখি না কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছেন, আমি আল্লাহর সামনে আছি, এই ধ্যান নিয়ে নমাজ পড়তে হবে. তো বলেন যে দুস্থ এক তো হইল নমাজের এই জাহিরটা আমার ঠিক করতে হবে, আর দ্বিতীয় হইল বলে যে প্রত্যেক রুকুনের ভিতরে নমাজের প্রত্যেক রুকুনের মধ্যে আমার এই ধ্যান আসিয়া যায় যে আল্লাহ জাল্লা শানহু আম্মা নাওয়ালহু আমাকে দেখতেছেন, আমি আল্লাহর সামনে আছি. বলে যে এই ধ্যান নিয়ে আমাদের নমাজ পড়তে হবে. তো বলেন যে ভাই দুস্থ আর বুজুর্গ আমরা নমাজের উপরে মেহনত করলাম, আর নমাজের মেহনতের দ্বারা আমাদের নমাজ যদি দুই চার রাকাত, বলেন যে দুই রাকাত নমাজ যদি আমাদের ঠিক হয়ে যায় তাহলে বলেন যে ১৪০০ বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন নমাজের দ্বারা যা করছেন আজকেও তাই আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেবেন. তো বলেন যে দুস্থ হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম নমাজের উপরে মেহনত করছেন, করে বলেন যে নমাজের ওনারা ঠিক করছেন. তো বলেন যে ওনাদের সম্পর্কে কিতাবের মধ্যে আসছে যে ওনারা দুই রাকাত নমাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে সরাসরি ওনাদের মশালাকে হল করাইছেন দুনিয়ার কোন মাধ্যম ছাড়া. বলে যে কোনো মাধ্যম ছিল না, মাধ্যম ছাড়াই ওনারা ওনাদের সমস্যাকে ওনারা সমাধান করাইছেন. বলেন যে বাগান থেকে খাদিম আসছে, আয়েশা খবর দিল যে আমাদের বাগানে বৃষ্টি না হওয়ার কারণে, পানি না থাকার কারণে বাগান আমাদের নষ্ট হয়ে যাইতেছে. তো বলেন যে উনি নমাজ করলেন, নমাজ পড়িয়া দোয়া করলেন আর বলেন যে দেখো যে ইয়া কি অবস্থা. তো বলে যে বাইরে গেল, বৃষ্টি আসলো একটা ছোট্ট বৃষ্টি, বলে যে বাগানের দিকে ছুটলো, খাদিম সেইখানে গেল, যাই দেখলো যে এমন বৃষ্টি আসছে, প্রচন্ড বৃষ্টি হইল বাগানের উপরে. কিন্তু সবচেয়ে বড় কথা হইল যে বাগানের ওনার বাগানটা যতটুকু ছিল সেই এতটুকুর ভিতরেই বৃষ্টি হইল, এর অর্ধ হাত বাইরেও কোনো বৃষ্টি হয় নাই. বলেন যে শুধু ওনার এখানে হয়েছে. তো বলেন যে দুস্থ যখন আমাদের নমাজ ঠিক হয়ে যাবে, নমাজ ওই রকম নবীওয়ালা নমাজ হবে, তো এই আল্লাহর পাক রব্বুল আলামিনের খাজানা থেকে সরাসরি লোয়ার মাধ্যম বাইরে আসিয়া যাবে. এই জন্য বেজান নমাজকে আমাদের জানদার বানাইতে হবে. তিসরি চিজ জিসকি ফিক্র হমে করনি হে ইস রাস্তে মে নিকল করকে কি হামারে অন্দর কি ইয়ে জিহালত খতম হো জায়ে কি আজ হমে গায়রো কে তরিকো মে কামিয়াবি নজর আ রহি হে ইয়াকিন ইয়ে বান জায়ে কি হামারি দুনিয়া কি ভি অর আখিরাত কি দোনো জগহো কি কামিয়াবি উসি তরিকে মে হে জো আল্লাহ কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেকর কে আয়ে হে. তিজারত হো, খেত খলিয়ান হো, মাশিয়াত হো, মাশরত হো, ঘর কে অন্দর কি জিন্দগি, বাহর কি জিন্দগি, জিন্দগি কে হর শোবে কি কামিয়াবি اللہ رب العزت کی طرف سے ہمیں اسی طریقے پہ ملے گی جو اللہ کے نبی صلی اللہ علیہ وسلم لے کر کے آئے. اور اس کے ساتھ ہی ہمیں اس بات کا دھیان ہو کہ ہمارا کوئی قدم اللہ کے نبی صلی اللہ علیہ وسلم کے طریقے کے خلاف تو نہیں ہٹ رہا ہے، اس لیے کہ ہمارا اللہ ہر لمحہ ہم کو دیکھ رہا ہے. ہم تنہائیوں میں ہوں، مجموعوں میں ہوں، مسجد میں ہوں، گھر کے اندر کمرے میں بیٹھے ہوئے ہوں، کچھ بھی کر رہے ہوں، کوئی دیکھ رہا ہو یا نہ دیکھ رہا ہو، لیکن اللہ ہر حال میں ہمیں دیکھ رہا ہے. ہم سے کوئی غلط بات تو نہیں ہو رہی ہے، کوئی غلط گناہ تو نہیں سرزد ہو رہا ہے.
دوسروں سے ہم چھپا سکتے ہیں مگر اللہ سے ہم چھپا نہیں سکتے. آدمی کو اگر کسی چور کو یہ پتہ چل جائے کہ کوئی چوری کرتے ہوئے اس کو کسی سوراخ سے دیکھ رہا ہے تو وہ چوری نہیں کر پائے گا, بھاگ جائے گا. اسی صورت سے اگر ہمیں یہ یقین نصیب ہو جائے کہ ہم کائنات کی ہر مخلوق سے چھپے ہوئے ہیں, کوئی نہیں دیکھ رہا مگر اللہ تو دیکھ رہا ہے, جب یہ یقین ہو جائے گا تو پھر کسی قسم کی اللہ کی نافرمانی کرنے کی جرات پیدا ہی نہیں ہوگی, اور جرات کے وقت آدمی کے اوپر کپکفی اور لرزہ تاری ہوگا. چرواہے سے کہا جائے گا کہ ایک بکری ہمارے ہاتھ بھیج دو, اس نے کہا کہ ہم اپنے مالک کو کیا جواب دیں گے, تو انہوں نے کہا کہ صاحب مالک سے یہ کہہ دینا کہ بھیڑیا کھا گیا ہے. تو انہوں نے کہا کہ ٹھیک ہے, مالک سے تو ہم کہہ دیں گے بھیڑیا کھا گیا اور پیسے ہم اپنی جیب میں رکھ لیں گے, لیکن یہ بتاؤ فائن اللہ, اللہ سے کیا کہیں گے قیامت کے میدان میں؟ اللہ جب پوچھے گا کہ کہاں گئی بکری تو اس وقت کیا ہم اللہ سے بھی چھپا لیں گے؟ اس لیے کہ اللہ تو ہر حال میں دیکھ رہا ہے. تو یہ چیز, یہ استہزاء اور اللہ کا یہ دھیان ہمیں نصیب ہو جائے کہ چلتے پھرتے اٹھتے بیٹھتے ہمارے ذہن و دماغ کے اندر یہ بات اتری ہوئی ہو یقین کی شکل میں کہ ہمارا اللہ ہمیں دیکھ رہا ہے, ہمارا کوئی قدم اللہ کے نبی صلی اللہ علیہ وسلم کے طریقے کے خلاف تو نہیں اٹھ رہا. আর বলেন যে ভাই দুস্থ আল্লাহ রাস্তায় বাইরে যেটা আমাদের মেহনত করে শিখতে হবে সেটা বলেন যে আমাদের থেকে যাতে যে হালত দূর হয়ে যায়, বলেন যে অজ্ঞতা দূর হয়, আর এরকম ভাবে সর্ব অবস্থায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তরিকা সেটা আমাদের জিন্দগিতে আসে, বলেন যে ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার এলিম আমাদের মধ্যে আসে, বলেন যে আমার ব্যক্তিগত জিন্দগি, ইজতেমাই জিন্দগি, ইনফেরারি জিন্দগি, বলেন যে এমনি ভাবে আমার কারবারের মধ্যে, আমার খেতি বাড়ির মধ্যে, বলেন যে আমার সব আমার ঘরের মধ্যে বাহিরে সর্ব জায়গায় সর্ব কানে যেই কানেই আমি যে অবস্থায় থাকবো আর যে কোনো কামের মধ্যে থাকবো আমি দেখতে হবে যে সেখানে আমার রসুলে পাঁচ সালে সালামের তরিকাটা কি, বলেন যে সেটার উপরে আমাদের জিন্দগিকে উঠাইতে হবে এমনি ভাবে যে আমার রসুলে পাঁচ সালে সালামের এই নুরানি তরিকা, তো বলেন যে সর্ব অবস্থায় ইস্তেমাই ইনফেরারি জিন্দগিতে আমার ঘরে বাহিরে সর্ব অবস্থায় যেখানেই থাকবো সেখানে আমাদের ইকিন হবে যে আল্লাহ এইখানের মধ্যে আমার নবীর তরিকা এটা, আর নবীর তরিকার উপরে আমার জিন্দগি উঠবে সর্ব ক্ষেত্রে সর্ব জায়গায় আমাদের এই তরিকা আমার জানতে হবে এবং সেটা আমার জিন্দগিতে ফিট করতে হবে. আর বলে যে দোস্ত এরপরে যেটা আমার জানতে হবে যে সর্ব অবস্থায় আমার দেখতে হবে আমার কোন কাম তো নবীর তরিকার উল্টা হইতেছে না, বলে যে দিনের মধ্যেই ভয় থাকতে হবে যে আমার কোন কাম তো এরকম নবীর তরিকার খেলাফ হইতেছে না, কোন গুণা তো আমার থেকে হইতেছে না. বলেন যে দোস্ত ঠিক এমনি ভাবে সর্ব অবস্থায় আমি যেখানে আছি আমার আল্লাহ আমাকে দেখতেছে, বলেন যে এই জিনিসটা আমাদের মেহনত করে হাসিল করতে হবে যে আমি মসজিদে আছি তবুও আল্লাহ আমার দেখতেছে, আমি বাজারে আছি সেটাও আল্লাহ দেখতেছেন, বলেন যে আমি এই মজলিসে আছি সেটাও আল্লাহ দেখতেছেন, আমি এরকম একা আছি কোথাও আর তখনও আল্লাহ আমাকে দেখতেছেন, আমি আমার ঘরের কোন কামরার ভিতরে আছি সেইখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানহু আমাকে দেখতেছেন, বলেন যে যেখানে আমি থাকি না কেন সর্ব অবস্থায় আমাকে আল্লাহ দেখতেছেন. বলেন যে দোস্ত এই কথা যদি কারো অন্তরের মধ্যে আসিয়া যায় যে আমি যেখানে আছি আমার মৌলা সেখানে দেখতেছেন, তো বলেন যে কোনোদিন তার থেকে আর কোনো গুণা হবে না, বলেন যে গুণার থেকে সে বাঁচিয়ে যাবে, যে কোনো অবস্থায় তার মধ্যে সেই গুণা আসতে গুণার করতে পারবে না, গুণার উপরে আর তার করার শক্তি থাকবে না, যে হিম্মত হবে না যে আল্লাহ দেখতেছেন. বলেন যে দুস্থ যে এটা বলেন যে একটা লোকে চুরি করবো, তো বলেন যে সে তার ধ্যান আসিয়া গেল বা তার মধ্যে খেয়াল আসলো যে আমি যে চুরি করতেছি এই কোনো কেউ কোনো এক ছিদ্র দিয়ে আমি দেখতেছে, কোনো এক ব্যক্তি আমি যে এই চুরি করতেছি এটা একটা ছিদ্র দিয়ে দেখতেছে, তো বলেন যে দুস্থ এই লোকে কি চুরি করতে পারবে? বলেন চুরি করবে না, সে তো পালিয়ে যাবে যে দেখতেছে. বলেন যে দুস্থ যখন মেহনত করে আমার অন্তরের মধ্যে আল্লাহর ধ্যান আসিয়া যাবে তাহলে বলেন যে কোনোদিন আর নবীর তরিকা উল্টা কোনো কাম হবে না, আমার দ্বারা কোনো কাম হবে না, আমি যেখানে থাকি না কেন সেখানেই আমি দেখবো আমার এইরকম নাফরমানি করার যোগ্যতাই মানে জোরা তার শক্তি হবে না, আল্লাহর হুকুমের উল্টা করার শক্তি থাকবে না. বলেন যে এরকম ভাবে ছাগল চড়ানো ওরা ছাগল চড়াইতেছে ময়দানের মধ্যে, বলেন যে মিয়া তুমি আমার একটা ছাগল দিয়ে দাও ওদের বদলা নিয়ে নাও, বলে যে এটা তো আমার না, বলে যে আমি আমার মালিকের, বলে বলবে মালিক যে এটা তো হারাই গেছে বা যে বাঘে খাই ফলাইছে, তো উনি বললো যে ওই রাখাল বলতেছে এই কথা বললাম তো মালিকের কাছে কিন্তু আল্লাহ পাকে যখন বলবেন ছাগল কোথায় গেল তখন আমি কি উত্তর দিব, তো বলেন যে ভাই দুস্তার বুজুর্গ যখন আল্লাহর ধ্যান আসবে বলেন যে ঠিক এইরকম জিন্দগি ঠিক হয়ে যাবে, তো মেহনত করে আমাদের পুরা জাহালতকে দূর করে আমাদের নবীর তরিকাওয়ালা জিন্দগি বানাইতে হবে, আর সর্বক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্যান আমাদের মধ্যে পয়দা করতে হবে.
اب ایک محنت یہ کرنی ہے اس راستے میں نکل کر کے کہ ہمیں ہر ایمان والے کا اکرام کرنا آ جائے اس بنیاد پر کہ اس کے اندر ایمان کا نور ہے، اور یہ ایمان کا نور اللہ کی نظر میں اتنا قیمتی ہے کہ جب تک یہ ایمان کا نور باقی ہے اس آدمی کے دل کے اندر، ساتوں زمین و آسمان اسی صورت سے باقی رہیں گے، قیامت نہیں آ پائے گی. اللہ کے نزدیک اتنا قیمتی ہے یہ ایمان کا نور، تو جب اللہ کے ہاں اس کا اتنا اہتمام ہے تو ہم بھی اس کا اکرام کریں. بڑا ہے تو اس کے ساتھ ادب و احترام کا معاملہ، جو اس کے حقوق ہیں ان حقوق کی ادائیگی خالص اللہ کی رضا کے لیے، اور چھوٹا ہے تو اس کے ساتھ شفقت کا معاملہ کریں. تو اس کی مشق کرنی ہے کہ ہمیں ہر ایمان والے کا اکرام کرنا آ جائے. اور پانچویں یہ کہ اس بات کی فکر کرنی ہے کہ ہمارا ہر ہر عمل خالص اللہ کے لیے ہو جائے. اگر سبحان اللہ کہا ہے خالص اللہ کے لیے، تو یہ نجات کے لیے نجات کا ذریعہ بنے گا. اور بڑے سے بڑا عمل اگر کیا ہے اللہ کی رضا مقصود نہیں ہے، تو بڑے سے بڑا عمل بھی جہنم میں لے جائے گا. اسی وجہ سے حضور صلی اللہ علیہ وسلم نے فرمایا کہ اخلص العمل یا معاذ یکفیک القلیل، اپنے عمل کو خالص کر لو اللہ کے لیے، تھوڑا ہوگا وہ بھی تمہارے لیے کافی ہو جائے گا. اور بڑے سے بڑا عمل اگر اللہ کے لیے نہیں ہے، تو چاہے میدان جہاد میں محنت کرتے کرتے شہید ہو گیا ہو، اور اس شہید کا مرتبہ یہ ہوتا ہے کہ خون کا قطرہ زمین پہ بعد میں گرتا ہے، اس کے سارے گناہ پہلے معاف کر دیے جاتے ہیں. ایسی ایسی بڑی قربانی، مال و متاع کے ذریعے سے خوب خدمت کی، مخلوق خدا کی خوب حاجت روائی کی، علم کے ذریعے سے خوب علم دین کی اشاعت کی، اللہ کے بندوں کو دین سکھلایا، لیکن نیت اللہ کی رضا کی نہیں تھی، بلکہ مقصود یہ تھا کہ دنیا والے ہمیں شہید کہیں، سخی کہیں، بڑا عالم کہیں. جب یہ پیش ہوں گے تینوں آدمی اللہ کے سامنے، تو اللہ اتنے غصے میں ہوں گے اس دن، فرمائیں گے کہ دنیا کے لیے تم نے کیا تھا، دنیا میں تمہیں مل چکا، ہمارے پاس تمہارے لیے کوئی حصہ نہیں ہے. فرشتوں کو حکم ہوگا، اتنے غصے میں ہوں گے کہ فرشتوں لے جاؤ انہی تینوں کے ذریعے سے جہنم کی آگ کو سلگانا شروع کرو. اللہ ہماری سب کی حفاظت فرمائے. حضرت ابو ہریرہ رضی اللہ تعالی عنہ جب یہ حدیث بیان کرتے تھے تو روتے روتے بے ہوش ہو کے گر جایا کرتے تھے. اس لیے تھوڑا عمل ہو خالص اللہ کی رضا کے لیے ہو، حتیٰ کہ جنت اور جہنم کے لیے بھی عمل نہ ہو، اس لیے کہ جنت اور جہنم بھی اللہ کا غیر ہے، وہ بھی اللہ کی مخلوق ہے. اللہ کی رضا کے لیے ہوگا اللہ راضی ہوں گے، جنت دے دیں گے، جہنم سے بچا لیں گے. تو اصل مقصود یہ ہے کہ ہماری نیت دنیا اور اسباب دنیا سے ہٹ کر کے اللہ کی طرف ہو جائے. اور بولیں جی بھائی اللہ راستے بہریے جی چترتھ جنس جار ہمارے مشق کرتے ہوئے جا سیکھتے ہوئے بولیں جی سیٹا ہل کی বলেন যে দুস্থ প্রত্যেক ইমানওয়ালার সম্মান করা আমাদের শিখতে হবে. বলেন যে প্রত্যেক ইমানওয়ালার ইমানের নিস্বতে তাকে আমরা সম্মান করব. বলেন যে সেটা হলো কি, বলেন যে দুস্থ একজন ইমানওয়ালার দাম কত, বলেন যে একজন শুধু তার মধ্যে ইমান আছে কলমা আছে, বলেন যে এই লোকটার দাম আল্লাহর দরবারে সাত আসমান ও জমিনের চেয়েও বেশি. বলেন যে কিরকম যে একজন কলমাওয়ালা যতদিন দুনিয়াতে থাকবে সাত আসমান ও জমিন খারাপ থাকবে, এমনিভাবে সমস্ত দুনিয়ার নিজাম ঠিক থাকবে. তো বলেন যে এই ইমানওয়ালার দাম কত, বলে যে এই জন্য এক ইমানওয়ালার দাম আমাদের জানতে হবে, আর এইভাবে তার হক আমাদের আদায় করতে হবে. বলে যে প্রত্যেক ইমানওয়ালার হক আদায় করতে বলে আমরা বনবো. বলে যে যদি বড় হয় তো বলে যে তাকে আমরা সম্মান করব, এহতেরাম করব এবং তার হক আদায় করব, আর শুধু যদি হয় তার উপরে আমরা সত্যতার মহব্বত করব, তাকে আমরা মহব্বতের নজরে দেখব. তো বলে যে এই জিনিসটা আমাদের আল্লাহর রাস্তায় বাহির হইয়া মেহনত করে আমাদের শিখতে হবে. আর এর সাথে সাথে বলেন যে ভাই দোস্ত এইগুলা যে হক আদায় করবো সব কিছু করবো, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজার সন্তুষ্টি মকসদ হবে, উদ্দেশ্য হবে. বলেন যে আল্লাহকে রাজি করাই উদ্দেশ্য হবে, এখানে আর কোনো অন্য কিছু হবে না. বলে যে দোস্ত আল্লাহকে রাজি করার জন্য যদি কেউ কোনো কাম করে, বলে যে সেটার দাম আল্লাহর কাছে অত্যন্ত বেশি. কেউ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করার জন্য শুধু সুবহানাল্লাহ বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুবহানাল্লাহকে কবুল করো, তাকে আখেরাতে জান্নাত দিয়ে দিবে, নাজাত দিয়ে দিবে. বলে যে দোস্ত এমনি এই জন্য অল্প আমলও যদি এখলাসের সাথে হয় আল্লাহকে রাজি করার জন্য হয়, তাহলে নাজাতের জন্য যথেষ্ট হবে. এজন্য বলেন যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আয় মাল তুমি তোমার আমলকে এখলাসের সাথে করো, অল্প আমলও তোমাদের জন্য আখেরাতে যথেষ্ট হয়ে যাবে. তো বলেন যে দোস্ত যদি আল্লাহর আর সন্তুষ্টি উদ্দেশ্য না হয়, অন্য কিছু আমাদের দিলের মধ্যে থাকে, তাহলে বলেন যে বড়র চেয়ে বড় আমল করলেও বলেন যে সেটার দ্বারা কোনো কাজে আসবে না, বলকে সেটা আরো মুসিবত হবে. এই জন্য বলছেন যে একজন দুনিয়াতে শহীদ হয়ে গেল,
কিন্তু বলেন যে যদি এখলাস না থাকে, মানে আল্লাহ রাজির জজবা যদি না থাকে তাহলে হবে কি? বলে যে তোমার ধৈর্য আর মর্তবা শহীদের, বলে যে এই ব্যক্তি শহীদ হইল, ওই শহীদের রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তার পিছনের সব গুণা মাফ করে দেন, বলে তার সব গুণা মাফ হয়ে যায়। কিন্তু বলেন যে এমনি ভাবে উনি শহীদ হয়ে গেল, একজনকে মাল দিচ্ছেন আল্লাহ, সে মালের দ্বারা দিয়ে বহুত কাম করলো, বলেন যে অনেক কাম সে করছে, এমনি ভাবে দুনিয়াতে মাল দিয়া ইসলামের বহুত কাম করছে, এমনি একজন এলিম দিলেন, বলে যে সে এলিম দিয়া বহুত কাম করছে, বলে যে অনেক এলিম শিখাইছে, এলিমকে দুনিয়াতে ফেলাইছে, প্রচার প্রসার করছে, এলিম রে পৌঁছাইছে, কিন্তু দুস্থ তার মধ্যে কি ছিল না? বলেন যে এখলাস যদি না থাকে, এখলাস হইল না, তো আল্লাহ পাক রাব্বুল আলামিন এত গুসা হবেন কিয়ামতের দিন। বলেন যে গুসায় বলবেন যে আয় ফিরিস্তা তোমরা তাদেরকে নিয়ে যাও জাহান্নামের দিকে, আর সবচেয়ে প্রথম এই তিন ব্যক্তিকে দিয়ে জাহান্নামকে জ্বালাও শুরু করো। বলেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই হাদিসকে বয়ান করতেন, তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে এত বেশি উনি অবস্থা হইত যে উনি বেহুশ হয়ে পড়ে যাইতেন। তো বলেন যে দুস্থ এই জন্য আমাদের আল্লাহ রাস্তায় বাহির হইয়া এই কথাটাও শিখতে হবে, মেহনত করে যে আমাদের সমস্ত আমল যাতে আল্লাহর জন্য হয়ে যায়। अब दोस्तों और बुजुर्गो, इस रास्ते में निकल करके ये चीजें हमारे अंदर आ जाएं, इसके लिए हमें चार काम करने हैं। एक तो इन सिफात की, अल्लाह की बड़ाई और किबरियाई की, उसकी कुदरत कामिला की, अभी नमाजों की, हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम जैसी नमाज पढ़ने की, इसी सूरत से अखलाक की, इखलास की, अल्लाह के ताल्लुक की, पांच गश्तों के जरिए से रोजाना अल्लाह के बंदों को इतनी दावत देनी है, इतनी दावत देनी है कि इस दावत की बरकत से धीरे धीरे अल्लाह पाक इन सिफात की हकीकत का कोई जर्रा हमें अता फरमा दे। रोजाना है तमाम से, उमूमी गश्त है, खुसूसी गश्त है, तालीमी गश्त है, तश्कीली गश्त है, तहसीली गश्त है, इन पांच गश्तों के जरिए से अल्लाह के बंदों को इस नीयत से दावत देना कि हम इसलिए दावत दे रहे हैं कि अल्लाह पाक इस दावत की बरकत से ये चीजें हमारे अंदर पैदा फरमा दे। मौलाना यूसुफ रहमतुल्लाह अलैह फरमाया करते थे, आमाले दावत के वक्त में अपनी नीयत कर लो, अगर अपनी नीयत करोगे और उसके बाद अल्लाह के बंदों को दावत दोगे तो अल्लाह के बंदों के दिलों के अंदर उनकी जिंदगियों में भी ये चीजें आएंगी और साथ ही साथ इस बरकत से, दावत की बरकत से अल्लाह तुम्हें भी अता फरमा देंगे। और अगर कहीं खुदा न खास्ता तुमने अपनी नीयत न की और ये समझे कि तुम तो बड़े बनाए हो, जरूरत जिन सबकी है उनकी सबकी नीयत करके बात करनी शुरू कर दी, तो फरमाते थे कि इन लोगों को तो फायदा होगा लेकिन तुम्हारी जिंदगी के अंदर और तुम्हारे दिल के अंदर ईमान बनने के बजाय निफाक बनेगा। इसलिए अल्लाह हमारी सबकी हिफाजत फरमाए। हम तो दावत का हर अमल इसलिए हमको करना है कि अल्लाह रब्बुल इज्जत इस अमल की बरकत से ये हकीकत हमें अता फरमा दे। तो एक तो रोजाना पांच गश्तों के जरिए से अल्लाह के बंदों को इसकी दावत देनी, दूसरा उसके बाद तालीम के हलके के अंदर बैठ करके अल्लाह के और अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम के ईमानियात को, फजाइल को इतना सुनना है, इतना सुनना है कि इदा तकर्रर अल कलाम वाला समी तकर्रर फिल कल्ब, बार बार जब एक बात बार बार कान से टकराती है तो दिल के अंदर उतर जाती है। तालीम के हलके में बैठ करके सुनना पूरे अदब और एहतराम और यकीन के साथ कि ये अल्लाह का कलाम है, अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम का कलाम है। जितना सुनेंगे अदब और एहतराम और तवज्जो के साथ अल्लाह पाक धीरे धीरे इसका नूर अपने दिल के अंदर दाखिल फरमा देंगे। फिर इस तालीम के हलके को तीन हिस्सों में तकसीम करना, एक हिस्सा फजाइल का, फजाइल कुरान से पढ़ करके मुंतखब हदीस एक दिन और एक दिन फजाइल अमल, उससे तालीम कराते हुए फजाइल की, फजाइल कुरान की दो तीन हदीसें दो दो तीन तीन मरतबे पढ़ करके और उसके बाद फिर हल्के कायम कर देना कुरान की सेहत के। और यह सिर्फ तरगीब के लिए है, इतनी देर में पूरा कुरान सही नहीं हो जाएगा, ताकि शौक पैदा हो जाए हमें सही कुरान पढ़ने का। दूसरे हिस्से में फजाइल आमाल के ऊपर अल्लाह क्या देंगे, हमने अभी सुभान अल्लाह कहा जन्नत में दरख्त लग गया, हमने अभी ला इलाहा इल्लल्लाह कहा अर्श के सामने सतून जला चाहिला और हमारी मगफरत हो गई, इतना यकीन आ जाए सुनते सुनते कि जैसे ही पढ़ा जाए यकीन आ जाए कि हाँ हमको तो मिल ही गया, मिल जाएगा नहीं बल्कि मिल गया, दरख्त लग जाएगा जन्नत में ऐसा नहीं बल्कि दरख्त तो लग ही गया, सुतून हिला, इसका मतलब यह नहीं कि मगफरत हो जाएगी बल्कि मगफरत हो ही गई, ऐसा यकीन पैदा हो जाए अल्लाह के और अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम की बात सुनते सुनते। और तीसरा हिस्सा जिसमें छह सिफात का मुजाकिरा है,
وہ مذاکرہ بھی اس لیے نہیں کہ ہمیں بیان اور تقریر کرنی آ جائے، بلکہ وہ مذاکرہ بھی اس لیے ہے کہ مذاکرہ کرتے کرتے یہ صفات ہماری زندگی کے اندر داخل ہو جائے۔ بولیں جو بھائی دوستو، এই সিফত গুলো আমাদের মধ্যে আসার জন্য আমরা আল্লাহর রাস্তায় বাহিরিয়া চারটা কাম করতে হবে। বলেন যে এক নম্বর তো হইল ভাই দুস্থ, এই ইমানের দাওয়াত দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানু করনেওয়ালা জাত, আল্লাহর জাত ও সিফাতের দাওয়াত দিতে হবে, এই ইকিনের দাওয়াত দিতে হবে। দুই নম্বর বলেন যে ভাই দুস্থ, নমাজকে দুরুস্ত করার দাওয়াত দিতে হবে। এমনি ভাবে বলেন যে ভাই নমাজ দুরুস্ত শুদ্ধ হয়ে যায়, এমনি আমাদের জাহালত যায়, এরকম ভাবে এলিম আসে, আল্লাহর জ্ঞান পয়দা হয়, আমাদের আখলাক দুরুস্ত হয়ে যায়, আর আল্লাহ জাল্লা শানু আম্মান ওয়ালুর রেজার সন্তুষ্টির জন্য কাম করা আমাদের মধ্যে আসে যায়। এটার জন্য আমাদের কি করতে হবে? বলে যে রোজানা পাঁচ গাষ্টের মাধ্যমে আমরা দাওয়াত দিতে হবে। বলে যে রোজানাই আমাদের এই কথা বলতে হবে। এই জন্য বলেন যে খুসুসি গাছ তো উমি তালিমি তুস্কিলি উসুরি, যে এই পাঁচ গাছ তো আছে, রোজানা এটার আমরা দাওয়াত দিব। বলছেন যে ভাই দুস্ত, হজরত মোলা মোহাম্মদ ইসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন যে আমরা এরকম দাওয়াত যখন দিব, তো বলেন যে আমাদের সামনে আমাদের নিজের আর নিজের একিন বানাইবার আমাদের দাওয়াত দিতে হবে, নিজের ইমামকে বানাইবার জন্য আমরা দাওয়াত দিব। তো যখন আমরা আমাদের নিজেকে সামনে রেখে আমরা দাওয়াত দিব, আমাদের নিজের ইমান আর একিনকে বানানোর জন্য আমরা দাওয়াত দিব, তো যারা শুনবে তাদেরও ফায়দা হবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লা শানহু আমাদের ইমানকে বানাই দেবেন। বলেন যে আমাদের ইমান বলিয়ে যাবে। তো এই জন্য বলেন যে যদি আর এইটা আমাদের না হয়, বলকে আমাদের সামনে যে আমার তো ইমান বনিয়ে গেছে আর সামনে যেনার আছে ইনাদের ইমানের দরকার, এই নিয়তে যদি বলেন যে আমি দাওয়াত দেই, তো বলেন যে আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমাক, ইমান বনার পরিবর্তে দিনের মধ্যে নেহাক পয়দা হয়ে যাবে। তো বলেন যে দুষ্ট, এই জন্য রোজানা এই পাঁচ গাষ্টের মাধ্যমে আমরা যে এই কথাগুলোর দাওয়াত দিতে হবে, এগুলার দাওয়াত দিব। আর দুই নম্বর জিনিস যেটা বলেন যে সেটা হইল ফাজাইলের তালিমের মধ্যে আমরা বসবো। বলেন যে দুস্থ, বৈশাখ বারবার আমাদের শুনতে হবে। বলেন যে এটা কায়দার নিয়মই হইল যে জিনিসটা বারবার শোনা হয়। বলেন যে যত বারবার আমি শুনতে থাকবো তত সেটা আমার দিলের মধ্যে বসিয়া যাবে। বলেন যে দুস্থ, এই জন্য আমরা ফাজাইলের তালিমটার মধ্যে বসবো যে বৈশাখ আমরা ধ্যানের সাথে এরকম ভাবে আমাদের শুনতে হবে। এই জন্য বলেন যে তোর ঠিক কি হবে? বলেন যে তালিমটারে তিন ভাগে আমরা ভাগ করবো। একজন বলেন যে একদিন এরকম ভাবে ফাজাইল কোরআন থেকে পড়বো, পড়িয়া আমরা কোরআনের হালকা লাগাইব। একদিন মুন্তাখাব থেকে কোরআনের ফাজাইল পড়বো, পড়িয়া এরকম ভাবে আমরা কোরআনের হালকা লাগাইব। তো বলেন যে এইটা তো এই তরতিবে হবে। এরপরে বলেন যে বলেন দুস্ত, ফাজাইলের তালিম আমরা শুনবো। বলেন যে ফাজাইলের তালিম যে আমরা শুনবো এইরকম ধ্যানের সাথে শুনবো, যাতে আমাদের মধ্যে তার একই আসিয়া যায়। এত বেশি ধ্যানের সাথে শুনতে হবে যে আমাদের মধ্যে সেই সমস্ত আমলের ধ্যান আসিয়া যায়, এটার উপরে একই পয়দা হয়ে যায়। বলে যে কিরকম? যে আমরা যখন ফাজাইলের তালিমের মধ্যে বসছি আমাদের মধ্যে একই পয়দা হবে যে আমরা যখন সুবহানাল্লাহ বললাম, তো সুবহানাল্লাহ বলার সাথে সাথে বেহেশতের মধ্যে একটা গাছ লাগিয়ে গেছে। তো বলেন যে এই কথার একই হবে যে আমরা বলছি ঠিক, বলার সাথে সাথে লাগবে না, বলকে লাগিয়েই গেছে। ঠিক এমনি ভাবে যখন লা ইলাহা ইল্লাল্লাহ আমি বললাম, বলার সাথে সাথে বেহেশতের আল্লাহর আরশের সামনে একটা সতুন আছে, সেটা হিলতেছে কাঁপতেছে, আর গুনার মাগফিরাত হওয়া পর্যন্ত সে কাঁপতেই থাকে। তো বলেন যে যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, তো সাথে সাথে আমাদের দিলের মধ্যে এই কথার ইস্তেহজার হওয়া চাই বা হাজির হওয়া চাই যে হ্যাঁ আমার গুনাহ মাফ হয়েই গেছে। তো বলেন যে দুস্থ, এই একই আমার মধ্যে আসিয়া যায়। এই জন্য এরকম ফাজাইলের, বলেন যে ফাজাইলের হালকার মধ্যে আমাদের বসতে হবে, বসতে বসতে আমাদের মধ্যে সেই একই আসিয়া যায়। আর তৃতীয় জিনিস যেটা বলছেন দুস্থ, সেটা হইলে বলেন যে ছয় নম্বরের মুজাকেরা হবে। বলেন যে এই যে ছয় নম্বরের মুজাকেরা হবে, এই ছয় নম্বরের মুজাকেরা এই জন্য না যে আমরা ছয় নম্বর বলকে এই বয়ানের জন্য শিখতেছি, বলকে এই ছয় নম্বরের মুজাকেরা আমাদের মধ্যে হবে যাতে আমাদের মধ্যে এই ছয় নম্বর পয়দা হয়ে যায়। বলে যে দুস্ত, এই জন্য এহতেমামের সাথে আমাদের এই আমল গুলা করতে হবে। বুজুর্গ, ইসে যে বক্ত হমে মিলে তো যো কুছ হমনে তালিম কে হলকে কি অন্দর সুনা হ্যায় আব উসকি মশক আমলি তৌর পর করনে কি অন্দর মশগুল হো জায়ে। নমাজ হমনে সুনি কি আল্লাহ কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এসি পড়তে থে, দো দো রাকাত নমাজ কে জরিয়ে সে উসকি মশক কি জায়ে, সুবহ শাম কি তাসবিহাত কে জরিয়ে সে আল্লাহ কা ধ্যান জমানে কি কোশিশ কি জায়ে। কুরআনে পাক আগর ইয়াদ নাই হ্যায় তো সবসে পহলি চিজ তো ইয়ে হ্যায় কি কুরআনে পাক ইতনা ইয়াদ করনে কি কোশিশ কি জায়ে জিসসে হামারি নমাজ মুকাম্মল হো জায়ে। ইতনি সারি দুআও সে পহলে, আজকারে মাসনুনা সে পহলে, সবসে পহলে হামারি নমাজ সহি হো জায়ে ওর মুকাম্মল হো জায়ে, ইতনা কুরআনে পাক সিখনে মে আপনা ওয়াক্ত লাগানা হ্যায়। ইসকে সাথ হি সাথ হামারে সাথিয়ো কে অন্দর জো হাজতবন্দ হ্যায়, আহলে জরুরত হ্যায়, ইয়ানি কমজোর হ্যায়, যাইফ হ্যায়, উনকি খিদমত, উনকে সাথ তাউন কা মামলা,
ان کا بوجھ اٹھا لینا یا کوئی کام کر رہے ہیں ان کے کام میں ان کا ہاتھ بٹا دینا، ان چار کاموں کے اندر اپنا وقت گزارنا ہے، اور اس کے ساتھ ہی ساتھ چار کاموں میں وقت گزارتے ہوئے چار چیزوں سے اپنے آپ کو بچانا ہے، اسراف سے بچانا ہے، اسراف یعنی دل کا سوال جس کو کہتے ہیں، زبان سے سوال جو کیا جاتا ہے وہ تو سوال ہوتا ہے، اور دل کے اندر سوال کا دائیا اور جذبہ اگر پیدا ہوتا ہے تو وہ اسراف ہوتا ہے، تو اسراف سے بچانا ہے اور اسراف سے بچانا ہے اور سوال سے بچانا ہے، اور اپنے کسی ساتھی کی کوئی چیز اس کی اجازت کے بغیر لینے سے اپنے آپ کو بچانا ہے، چار چیزوں سے اپنے آپ کو بچاتے ہوئے اور یہ چار کام کرتے ہوئے پوری فکر کے ساتھ پورے دن بھر اللہ کے دین کی محنت، دعوت کے اندر، تعلیم و تعلم کے اندر، اذکار و عبادات کے اندر اور خدمت کے اندر اپنا وقت گزارتے ہوئے رات کی تنہائیوں میں اللہ سے خوب مانگنا ہے، یہ جتنی بھی محنت ہے یہ سبب کے درجے میں ہے، کرنے والی ذات اللہ کی ہے، خوب اللہ سے دعاؤں کا مانگنا ہے تاکہ اللہ پاک بقدر دعا دھیرے دھیرے یہ صفات اور یہ چیزیں ہماری زندگی کے اندر پیدا فرما دیں۔ تو بولیں جی بھائی دوست، اور ایرپر ہمیں کی کرتے ہیں؟ بولیں جی اٹھارے ہمارے مشق شروع کرتے ہیں، یہ جی ہمارا نماز کے سندر کرار جن بولیں جی دو رکعت کرے نماز پڑھا شروع کر دیو، ایمنی بھاوے بولیں جی دوست نماز پڑھے پڑھے ہمارے نماز کے سندر کرار مشق کرب، ایمنی بھاوے بولیں جی بھائی دوست سکال بکالے تسبیحات پڑھا شروع کرب، ایمنی بھاوے بولیں جی دوست طالب ذریعے ہمارے قرآن شریف شدھ کرار محنتر مدد ہمیں لگب، بولیں جی دوست ایمنی قرآن شریف ہمیں مشق کرتے ہیں، বলেন যে এতটুকু কুরআন শরীফ শিখতে হবে যাতে আমাদের নামাজটা শুদ্ধ হয়ে যায়, ঠিক এমনি ভাবে অন্যের একরাম করা আখলাক আমার ঠিক হয়ে যায়, বলেন যে সেটাও আমাদের করতে হবে, বলেন যে এইগুলো সব আমলন আমাদের করতে হবে, আর এইগুলো আমাদের আমলন আল্লাহর রাস্তায় বাইরে শিখতে হবে, আর এরই সাথে সাথে বলেন যে জমাতের মধ্যে অনেক ভাই থাকবে যারা খেদমতের প্রয়োজন, বলেন যে তালাশ করে আমাদের কি করতে হবে, বলেন যে আমাদের ওনাদের খেদমতও করতে হবে, এনাদের প্রয়োজনকে আমাদের পুরা করতে হবে, বলেন যে দুস্থ ঠিক এই চার কামের মধ্যে আমাদের সময় লাগবে, হয়তো আমি দাওয়াতের মধ্যে সময় লাগাইতেছি, আর না হয়তো বলেন যে দুস্থ আমি তালিমের মধ্যে, আর না হয়তো বলেন যে ভাই দুস্থ এই আমল আর এবাদতের মধ্যে আর খেদমতের মধ্যে আমাদের আমাদের সময় লাগবে, বলেন যে এই হইল চার কাম, আল্লাহ রাস্তায় বাহিরে আমাদের এই চারটা কাম করতে হবে, আর বলেন যে দুস্থ নিজেকেই চার কাম থেকে আমাদের বাঁচাইতে হবে, এক নম্বর জিনিস হইল বলেন যে আল্লাহ রাস্তায় বাইরে আমাদের দিলের মধ্যে এশরাফ আসবে না, বলেন যে এশরাফ কাকে বলে, বলেন যে ভিতরের থেকে সওয়াল, জবান দিয়ে তো বলে না কিন্তু দিলের মধ্যে তার সওয়াল হইতে পয়দা হইতেছে, বলেন যে এটার থেকে নিজেকে বাঁচাইব, এমনি সওয়াল থেকে নিজেকে বাঁচাইব, আর এশরাফ থেকে আমার নিজেকে বাঁচাইতে হবে, আর বলেন যে ভাই দুস্ত অন্যর মাল বিনা ইজাজতে কোনদিন ধরব না, বলেন যে অন্যর মাল কোনদিন ব্যবহার করব না, তো বলেন বিনা ইজাজতে তার মাল আমি কোনদিন ব্যবহার করব না, তো বলেন যে এই যে চায়ের কামের মধ্যে সময় লাগবে, আর এই নিজের চায়ের কামের থেকে আমার নিজেকে বাঁচাইব, আর বলেন যে দুস্ত দিনভর তো খুব মেহনত করব, এমনি রাত্রে উঠে আল্লাহর দরবারে খুব দোয়া করতে হবে, আল্লাহ জাল্লা শানু আম্মান আওয়ালই করনেওয়ালা জাত, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়াও আমাদের করতে হবে। اب دوستو اور بزرگو، جس مسجد میں ہم ٹھہرے ہیں اس کے ماحول سے نقد جماعت نکلے اللہ کے راستے میں، اس بات کی خوب فکر کرنی، ساتھیوں سے مقامی لوگوں سے ایسے لوگوں کے نام لیے جائیں کہ جو اس وقت نکل سکتے ہوں، پھر ان کے اوپر تشکیلی گشت کر کے ان کی جماعت بنا کر کے ان کو نکالنا۔ دوسرا کام یہ ہے کہ جس مسجد میں ہم ٹھہرے ہوئے ہیں اگر اس میں مسجد وار جماعت موجود ہے تو اس سے خوب مذاکرہ کرنا پانچ اعمال کا، اور اگر موجود نہیں ہے تو مسجد وار جماعت بنانا تاکہ ہمارے جانے کے بعد بھی وہاں پر وہ کام ہونے لگے جو ہم نے کیا اب تک کیا ہے۔ اب اس کا مذاکرہ، پانچ اعمال کا مذاکرہ خوب کرنا، اور ایک ایک چیز کو خوب کھول کر کے خوب سمجھانا، یہ مشورہ اس بات کا کرنا ہے کہ مسجد کے ماحول کے 100% ایمان والے کس صورت سے پانچوں وقت نماز میں مسجد کے اندر حاضر ہونے والے بن جائیں، ڈھائی گھنٹہ ہو یا پانچ اعمال ہو ان سب کا اہتمام کرنے والے بن جائیں، گھروں کے اندر تعلیم ہونے لگے، ہر گھر کے اندر تعلیم کا حلقہ قائم ہو جائے، روزانہ اہتمام کے ساتھ دعوت تعلیم استقبال کے ساتھ ڈھائی گھنٹہ ہر مسجد کے اندر ہونے لگے، یہ کم سے کم کی بات ہے کہ ڈھائی گھنٹہ ہر مسجد کے اندر ہونے لگے، ورنہ یہ کام کی اصل بنیاد نہیں، بنیاد تو یہ ہے کہ ہر ایمان والا مسجد کے ماحول میں جو بھی رہ رہا ہے وہ پانچ اعمال ہر ایمان والا کرنے والا بن جائے، مشورے میں بھی شریک ہو رہا ہو، دو تعلیم کے حلقے ہیں اس میں بھی شریک ہو رہا ہو، اور ڈھائی گھنٹے کے اندر دعوت تعلیم استقبال کے ساتھ، ایک آدمی استقبال میں کھڑا ہو گیا، ایک آدمی کتاب لے کے بیٹھ گیا،
اور دو آدمی اس کے ساتھ بیٹھ گئے، بقیہ لوگ جماعت بنا کر کے ملاقاتوں میں نکل گئے، نقد اٹھا کر کے وہاں سے لا کے بٹھا رہے ہیں، اور بٹھانے کے بعد جب وہ اٹھنے لگے تو ہمارے بعض ساتھی اس میں سے اٹھ کر کے اس کی علاقہ بٹھا کر کے تشکیل کر لیں اس صورت سے. اور پھر آخری درجے کی بات یہ بھی ہے کہ ہر ایک سے پوچھیں کہ اگر اس وقت آپ وقت نہیں دے سکتے تو کون سا وقت آپ کا خالی ہے، وہ وقت اس سے لے لیں، اور اس وقت اپنے ساتھیوں کو دعوت سے اس بات کے اوپر آمادہ کریں کہ بھائی فلاں وقت میں زہر کے بعد 10 آدمی آپ کے ہاں آئیں گے، ان 10 آدمیوں کو سنبھالنے کے لیے دعوت تعلیم استقبال کا عمل کرنے کے واسطے کون کون تیار ہیں. تو اس صورت سے اس عمل کے ذریعے سے صبح سے شام تک مسجدیں آباد ہوں گی، ہر گھر کے اندر تعلیم کے حلقے ہوں گے، اور ہر فرد دھیرے دھیرے 5 اعمال کے اوپر آنے والا بن جائے گا. اس کے ساتھ ہی دوستوں اور بزرگوں، اس وقت تو اللہ نے آپ کو ایک بڑی نعمت عطا فرمائی ہے ہونے والے اجتماع کی شکل میں، اس لیے باہر نکلنے والے ہوں یا گھروں کی طرف جانے والے ہوں، ہر ایک اپنی ذمہ داری محسوس کرے اس وقت کہ ہر آدمی کا، بڑوں کا، مردوں کا، عورتوں کا، بچوں کا، نوجوانوں کا، جوانوں کا، ہر آدمی کا حصہ اس اجتماع کے اندر لگ جائے. ہر گھر کے اندر اس بات کی فکریں ہو رہی ہوں، عورتوں کے اندر بھی تعلیم کے حلقے کے ذریعے سے اس بات کی فکر ہو رہی ہو کہ اللہ پاک ہمارے اس اجتماع کو کامیاب فرمائے اور عالم کے اندر ہدایت کا ذریعہ فرمائے. اپنے مردوں کی تشکیلیں وہ کر رہی ہوں، دعاؤں کا اہتمام ہو رہا ہو، صدقات اور خیرات کے ذریعے سے دعائیں کریں، روزے رکھ کر کے دعائیں کریں، چھوٹے چھوٹے معصوم بچے ان سے دعاؤں کا اہتمام کرائیں کہ بیٹے اجتماع کے لیے دعا کرو. بزرگوں سے ہم دعائیں کراتے ہیں، یقیناً کرانی چاہیے، ان کی دعائیں قبول ہوتی ہیں، لیکن یہ معصوم بچے بھی جو مرقول قلم ہیں، ابھی ان کے گناہ ہونا کا کوئی مسئلہ نہیں ہے، یہ جب اللہ کے سامنے ہم سے معصوم سے ہاتھ اٹھائیں گے اور اللہ سے اجتماع کی کامیابی کے لیے اللہ سے دعائیں مانگیں گے، اپنے نبی صلی اللہ علیہ وسلم کے طریقے کو عالم کے اندر زندہ کرنے کی نیتوں کے ساتھ اس اجتماع کی قبولیت کے لیے دعا کریں گے، تو آپ سوچو کہ اللہ کو کتنی غیرت آئے گی. اس لیے دوستو اور بزرگوں، ہر گھر کے اندر ہر فرد اس وقت متوجہ ہو جائے اپنے سارے کاموں کو، ہم یہ نہیں کہتے کہ چھوڑ دیں، لیکن اس کی کوئی ترتیب بنائے، زیادہ سے زیادہ وقت ہر آدمی کا، جانے والوں کا، مقام کے اوپر محنت کے ذریعے سے ایک ایک گھر کو، کوئی گھر بچنے نہ پائے کہ جس کے اندر تعلیم کا حلقہ نہ ہو رہا ہو، کوئی مسجد نہ بچنے پائے جس میں 5 اعمال دعوت تعلیم استقبال کے ساتھ نہ ہو رہے ہو، کوئی آدمی ایسا نہ بچنے پائے جو دعاؤں کا اہتمام کرنے والا نہ ہو، کوئی عورت بچنے نہ پائے جو دعا نہ کر رہی ہو، صدقات اور خیرات کے ذریعے سے اور روزے رکھ کر کے دعا مانگنے والی نہ بن رہی ہو. مقام کے اوپر جانے والے اپنے مقام کے اوپر جا کر کے محنت کرنے والے بنے، اور اللہ کے راستے میں نکلنے والے تشکیل کے ساتھ اور جماعت کے نکالنے کے ساتھ 5 اعمال کے لیے مسجد میں مسجد وار جماعت بنا کر کے اس کے لیے محنت کا رخ قائم کریں. اللہ کی اتنی دعائیں کرائیں چاروں طرف ماحول میں، بلکہ ہم تو یاد کر رہے ہیں اس وقت جن لوگوں کے پاس 2.5 گھنٹے کے علاوہ، 3 گھنٹے کے علاوہ، 4 گھنٹے کے علاوہ اپنے کاروبار اور مشاغل سے جو وقت بھی فارغ ہے، چاہے 6 گھنٹہ ہو، 8 گھنٹہ ہو، جو وقت فارغ ہو وہ اجتماع کی فکروں میں، اجتماع کی محنت میں اب سارا کے سارا وقت لگائیں. اگر تو کر سکتے ہو کہ مقام کے اوپر رہتے ہوئے دن میں اپنے کاروبار میں لگے، رات کو آ کر کے سارے مسجد میں آ کر کے ٹک گئے اور مسجد ہی میں قیام کیا رات کا، اور رات کے مشوروں میں محنت کی ترتیبیں بنا کر کے دن کو اپنے کاروبار کریں، رات کو مسجد میں آ کر کے اجتماع کی فکریں کرنے والے بنے، اور اجتماعی طور پر خوب اللہ سے دعائیں مانگیں، ایک دل ہو کر کے اور ایک فکر ہو کر کے جب اللہ سے خوب دعائیں کریں گے تو اللہ پاک اپنے کرم سے اس اجتماع کو پورے عالم کی ہدایت کے لیے ذریعہ فرما دیں. یہ اللہ کے طرف سے کوئی بڑی بات نہیں. تو بولیں جو بھائی بزرگ دوست، اور ایمنی بھاوے ہمارا جی بستی دے جائیے سیکھنے مدد ہمارا نگد جماعت باہر کرار جن محنت کرو. বলেন যে দোস্ত আমরা নগদ জমাত বাইর করার জন্য আমরা খুব চেষ্টা ফিকির মেহনত করবো, এই জন্য যারা বাইর নিতে পারে ওনাদের নামের লিস্টি বানাইব, বলেন যে বানাইয়া ওনাদেরকে এক একজনের কাছে যাইব, যাইয়া তৈয়ার করবো আর আল্লাহ রাস্তায় ওনাদেরকে বাহির করবো. আর বলেন যে দোস্ত যারা যাইতে পারতেছে না, বলেন যে ওনাদেরকে আমরা মেহনত করে মসজিদ আর জমাত বানাইব, আর এমনি ভাবে মসজিদ আর জমাত বানাইয়া ওনাদেরকে আমরা কামের মধ্যে লাগাই দিব. বলেন যে দোস্ত মসজিদের মধ্যে যাতে 5 কাম শুরু হয়ে যায়, বলেন যে ঠিক এমনি ভাবে সেখানের মধ্যে আমরা মেহনত করবো, ওরা মসজিদের 5 কাম আমরা চালু করবো. বলেন যে দোস্ত প্রত্যেকটা আমলকে এমনি খুলিয়া খুলিয়া ওনাদেরকে আমরা বুঝাই দিব. বলেন যে ভাই মশওয়ারা কেন করবে,
বলেন যে যাতে মহল্লার সমস্ত একশো ভাগের একশো ভাগ পুরুষ পাঁচত্ব মসজিদে আসতে থাকে, আর মসজিদের মধ্যে আইসা এরকম ভাবে পাঁচ ওয়াক্তের নামাজ তারা আদায় করতে থাকে, নামাজ পড়তে থাকে। বলেন যে সেটার জন্য এরকম ভাবে আমরা ফিকির করব, সবিশদ মানুষ কি করে নামাজি হয় মসজিদে আসে, ঠিক এমনি ভাবে প্রত্যেকের ঘরের মধ্যে তালিম চালু হয়ে যায়। বলেন যে সেটার জন্য আমরা ফিকির করব, ঠিক এমনি ভাবে মসজিদের মধ্যে তালিম চালু হয়, এমনি ভাবে আড়াই ঘন্টা লাগানো ওলা ভরে। আর ঠিক বলে যে ভাই দুস্থ আড়াই ঘন্টা লাগাইবে সেই গানের মধ্যে দাওয়াত তালিম ইস্তেকবালের মাধ্যমে মসজিদকে আবাদ করে নেওয়ালা বনবে। বলেন যে দুস্থ ঠিক এমনি ভাবে বলেন যে গাছ তো কর্ণওয়ালা বলতেছে যে এমনি পাঁচটা কাম সম্পূর্ণভাবে যাতে কর্ণওয়ালা বনে সেটার জন্য আমরা চেষ্টা করব। তো বলে যে ভাই দুস্থ আমরা যেনারা আল্লাহ রাস্তায় যাইতেছি আমরা তো এই তর্তিবের সাথে মেহনত করব, ঠিক এমনি ভাবে যেনারা আল্লাহ রাস্তায় যাইতেছি তারাও, আর যেনারা আমরা বাড়িতে যাইতেছি আমরাও, কারণ আমাদের সামনে একটা বহুত বড় কাম আসতেছে। বলেন যে বহুত বড় একটা বিশ্ব ইস্তেমা আমাদের সামনে আসতেছে সারা দুনিয়ার জন্য, বলেন যে সেই ইস্তেমা আমাদের সামনে হাজির, বলেন যে সেটার জন্য আমাদের মেহনত করতে হবে। বলেন যে সেটার জন্য আমরা কি মেহনত করব, বলেন যে দুস্থ আমাদের জানেওয়ালারাও একটু নজর জমা ব্যয় করব, মসজিদের মধ্যে পাঁচ আমল চালু করার জন্য ফিকির করব, আর দুই নম্বর যারা বাড়িতে ফিরে